নারায়ণ নমস্কৃত্য নরসৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদিরয়েত অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিतं येन তস্मै শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব সাক্ষাৎ ব্রহ্ম তস্मै শ্রী গুরবে নমঃ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হরি বল হরি বল হরি বল। স্বর্গারোহণ পর্ব। জঞ্জয় বলে মরে কহত প্রধান কোন পথে স্বর্গে গেল পিতামহগণ, কোন কোন পর্বতে হরিল কোন বীর চিরূপে সকায়ে স্বর্গে গেল যুধিষ্ঠির। কাছে দিবে না গেল যুধিষ্ঠির তব মুখে শুনিবারে বড়ই আনন্দ। পিতামহ স্বর্গ কথা যেন মকরন্দ, কেমনে দারুণ বনে করিলা প্রবেশ, কৃপা করি বিবরিয়া কহ তো বিশেষ। সগোত্র সহিত মোরে কহিলে করিলে নিস্তার, অবনী মণ্ডলের খ্যাতি রহিল তোমার। মুনি বলে শুনো রাজা শ্রী জন্মেঞ্জয়, ধৌমের বিদায় দিয়া পাণ্ডুর তনয়। লোভে মোহ কাম ক্রোধ ক্রান্ত করি মন, আর হলেন কেবল শ্রী গোবিন্দ পরায়ণ। পূর্ণ ভাগীরথী কাজলে করি স্নানদান, আর সূর্য অর্ঘ্য দিলেন হইয়া সাবেধান। গঙ্গা মৃত্তিকার অঙ্গ করিয়া ভূষিত, শুক্ল বস্ত্র পরিধান উত্তরী সহিত। হরিশ্বরী করিলেন গঙ্গা জলপান, শুচি হয়ে স্বর্গপথে করেন প্রয়াণ। বহুবন পার হয়ে অনেক পর্বত, আর দিবানিশি জানে হরি চিন্তি অবিরত। কত শত মুনি ঋষি দেখি নানা স্থানে, মেঘনাদ পর্বত পেলেন কত দিনে। পরম সুন্দর গিরি সুরপরি সম, অনেক তপস্বী মুনি ঋষি মুনির আশ্রম। পর্বতে উঠিয়া রাজা দেখে জম্বুদ্বীপ, ভয়ঙ্কর নদ নদী দেখেন সমীপ। অনেক তাপস্বী ঋষি আছে গিরিবরে, পর্বত গহ্বরে কেহ বৃক্ষের কোটরে। বৃক্ষের কোটরে কেহ তরঙ্গিনী তীরে, কেহ গঙ্গা তীরে নিরাহার ফলাহার পবন আহারে। তাম্রজটা গলে পাঠাও তেজে গহরাজ, তব যব সাধে নিত্য আপনার কাজ। মেঘ বর্ণ মেঘে নাদ গিরি মনোহর, দ্বিতীয় সুমেরু সম সুন্দর শিখর। অতিশয় উজ্জ্বল পর্বত সুশোভন, দানবৈশ্বর নামে বৈশে পঞ্চানন। দানব নিপতি দেশে দানব রক্ষক, পঞ্চজনে দেখে যেন জ্বলন্ত পাবক। মনুষ্য আইল দেশে এসব দেখিয়া, রাজার সাক্ষাতে সবে জানাইল গিয়া। পঞ্চজন নর আসে সঙ্গে এক নারী, তব যোগ্য হয় রাজা পরম সুন্দরী। আইসে লইতে রাজা হেন লয় চিতে, শুনি মেঘনাথ দৈত্য সাজিল তরিতে।
সৈন্যের সহিত রাজা আইল বাহির, 3 লক্ষ কিরাত ধনুকে জুড়িতির। দানবের রূপে যেন কন্দর পয়াকার, নীল বর্ণে সাজিয়া করিল অন্ধকার। কেহ গদা ধরে কেহ মুসল মুদগর, বামে হাতে ধনুক দক্ষিণে হাতে সর। যেই পথে পঞ্চ ভাই আইসে পাণ্ডব, সেই পথে আগুলিয়া রহিল দানব। অন্ধকার করিলে বান বরিশনে, দেবতা বরিশে যেন আষাঢ় আষাঢ় শ্রাবণে। নানা বান বৃষ্টি করে প্রচণ্ড কিরাত, পবন রোধিল নাহি দেখি দীননাথ। মহাসিংহ নাদ করে শব্দ বিপরীত, দেখিয়া পাণ্ডবগণ হলেন বিস্মিত। মেঘনাথ দৈত্য জিজ্ঞ শীল যুধিষ্ঠিরে, কে তোমরা 5 জন যাবে কোথাকারে? যুধিষ্ঠির বলে শোনো দানব প্রধান, চন্দ্রবংশ সমুদ্ভব পাণ্ডুর নন্দন। ভাতৃভেদে মম বংশ হইল সংহারে, অতএব স্বর্গপথে করিয়া গুসার। আশীর্বাদ করো রাজা তুমি পুণ্যবান, তোমার প্রসাদে দেখি প্রভু ভগবান। তবে মেঘনাদ বলে শোনো যুধিষ্ঠির, যুদ্ধ কর 5 ভাই, না হও অস্থির। যুদ্ধ নাহি দিয়া যদি করিবে গমন, যাইতে নারিবে স্বর্গে শুনো রাজন। আমার সহিতে যুদ্ধে যদি পাও প্রাণ, তবে স্বর্গ পরে তুমি করিবে প্রয়াণ। সোমবার মশবার অস্ত্রে তব না দেখে নিস্তার, আর এইখানে দেখাইব স্বর্গের দুয়ার। পৃথিবীতে শুনিয়াছি সমবংশ হইতে, আর নিকটরা হইল পৃথ্বী ভীমার্জুন হাতে। 3 কোটি কিরাত যোদ্ধা 9 কোটি, আর ভীমার্জুন কর দেখি যুদ্ধ পরিপাটি। দানবের রচনেতে হইল মনে দুঃখ, 5 ভাই জানে করি উত্তরেতে মুখ। দেখিল পাণ্ডবগণ করিল প্রয়াণ, কুপিয়া দানব হইল অগ্নির সমান। হাতে অস্ত্র করি বেড়ে সবে চতুর্ভীত, দেখিয়া দ্রৌপদী দেবী হইল চমকিত। মেঘনাদ দৈত্য বলে যাকে 5 ভাই, সবাকার ভার্য আর মরে ঠাই। ইহা শুনি ধর্মরাজ কিছু না বলিল, দ্রৌপদীর দৈত্যগণ ধরিয়া লইল। দেখি বিপদ বিকদর ধর্মে, বলে ডাকে দিয়া দ্রৌপদীর দৈত্যগণ লইল ধরিয়া। শুনিয়া চাহেন রাজা পাঞ্চালীর ভীতে, আর ক্রুদ্ধ হইল বিকদর নারীর সহিতে। জ্বলন্ত জনল যেন মৃত যোগে বেড়ে, আর অশেষ প্রকারে দৈত্য গণে লাথি পাড়ে, দৈত্য গণে গালি পাড়ে। গোদা নাহি শাল বৃক্ষ দেখে বিদ্যমান, উপাড়িল বৃক্ষ বর দিয়া এক টান। নাড়া দিয়া পাতা ঝাড়ি হাতে নিল ডালে, ক্রোধ করি যায় বীর যেন মহাকাল। প্রহার করিল বৃক্ষ ডাকে হানো হানো, আর দেখিবে নাথ দৈত্য হইল কম্পমান। ভীমি বলে শোনো রে কি রাত দৈত্যগণ, দ্রৌপদীর ছাড় যদি পাইবে জীবন। ইহা বলি প্রহারিল দৈত্যের পর, অসংখ্য কিরাত দৈত্য গেল জমা ঘর। অবশেষে পলাইল লইয়া জীবন, আর মস্তক ভাঙিল কাকারো ভাঙিল দশন। খেদাড়িয়া যায় বীর দানব কিরাতে, মুন্ডে মুন্ডে ঠোকা ঠোকি মারে কত বীরে। দেখিয়া মেঘনাদ বলে মনে ভয় পেয়ে, তুমি রাজা করো ইতি নরপতি হয়ে। প্রাণ রক্ষা করো এই লহ তব নারী, এত বলি ক্ষমা চাই দৈত্য আগুসারি। দেখি চিত্তে ক্ষমা দিল বীর বিকদর, দ্রৌপদী লয়ে গেল ধর্মের গোচর। তুষ্ট হয়ে যুধিষ্ঠির
ভীমে দেন কোল স্বর্গপথে জানে রাজা, মুখে হরি বল মহাভারতের কথা, অমৃত সমান আকাশী রাম দাসে কহে, শুনে পুণ্যবান হরি বল হরি বল হরি বল। নাও।